নাইজেরিয়ার নাইজার রাজ্যের মোকওয়াতে ভয়াবহ বন্যায় প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত ১১৫ জনে। গত ২৮ মে টানা কয়েক ঘন্টার ভারী বর্ষণের পর শহরের একটি গুরুত্বপূর্ণ বাঁধ ধসে পড়লে পুরো এলাকা জুড়ে বন্যার পানি ছড়িয়ে পড়ে। ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার। মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে। বন্যার পানি তোড়ে শত শত ঘর বাড়ি ভেসে গেছে এবং বহু মানুষ এখনো নিখোঁজ রয়েছে। রাজ্যের রাজধানী মিন্না থেকে পরিচালিত উদ্ধার অভিযানের দায়িত্বে থাকা অপারেশনস প্রধান হুসেইন ইসা জানিয়েছে, অবস্থা এখনো সংকটাপন্ন। অনেক মানুষ এখনো পানিবন্দী ও নিখোঁজ। উদ্ধার কাজ অব্যাহত আছে। নাইজারের জরুরি ব্যবস্থাপনা সংস্থার মুখপাত্র ইব্রাহিম উদু হুসেইনি বার্তা সংস্থা এফপিকে জানিয়েছে, আমরা এখন পর্যন্ত ১১৫টি মরদেহ উদ্ধার করেছি। নদীর স্রোতে দূর থেকে ভেসে আসা মরদেহ পাওয়া যাচ্ছে, তাই সংখ্যা আরও বাড়তে পারে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই বন্যা মোকার ইতিহাসে অন্যতম ভয়াবহ। শহরের বাসিন্দা এবং সরকারি কর্মচারী মোহাম্মদ তানকো জানিয়েছেন, বন্যায় আমার পরিবারের ১৫ জন সদস্যকে হারিয়েছি। আমাদের বাড়ি ছিল না, এখন কিছুই নেই। আমরা সবকিছু হারিয়েছি। উদ্ধার কাজে সেনাবাহিনী ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলো কাজ করছে। স্থানীয় প্রশাসন আশ্রয় কেন্দ্র চালু করলেও দুর্গত মানুষের সংখ্যা এত বেশি যে তা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলে জানিয়েছেন অনেকে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে বর্ষাকালে নাইজেরিয়ার মতো দেশের বন্যার ঝুঁকি বাড়ছে। অবকাঠামোগত দুর্বলতা এবং আগাম প্রস্তুতির অভাব এই দুর্যোগকে আরো ভয়াবহ করে তুলেছে। জান্নাত নিপু, দেশ রূপান্তর।